হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম হবিজ অ্যান্ড পিজনসে। আমি রাতুল, আজকে চলে আসছি আবার হাসান ভাইয়ের বাসায়। এই যে হাসান ভাইয়ের ফ্লাইং লফট। আজকের ওয়েদারটা একটু গ্লুমি ওয়েদার, গরম আছে। ভাই কি করতেছেন? বৃষ্টিতে ভিজাবো, বাদে মা উড়ে না। এখন ঠিক আছে না ফেদার? হ্যাঁ, ফেদার তো ঠিক আছে, উড়ে না, আট পরে আছে। উড়ে না, অন্য বিল্ডিংয়ে যা বসে থাকে। আটকাইছ আর মাক্সি নোটটা দিই, ওরে আটকায় দেন। এই যে এটারে ভর্তি দাও, ছেড়ে দাও। এই উড়েই না, কালে বিল্ডিংয়ে যাবো। ওই আরেকটা মাত্র ছাড়ছে, হয় ভিতরে ঢুকার লেগে পাগল হয়ে গেছে। কই গেল? তো ছিড়া বিড়া উঠতেছে। ওই বাচ্চা বললে না এই এদিকে চাপ। ওই যে একটা চালি ধরছে। কয়েকটা ছিটা বিটা উঠতেছে। কয়টা ছাড়ছো? এখনো জাগ হয়নি, আপনি তো জাগ হয়ে গেছে। ঝাঁক পুরা ঝাঁক। জাগ হয়ে যাবে, ওই যে এখন জাগ ধরে এই আনপুরা সব এই যে। নিয়ে এদিকে উড়েই না, পুরো বিল্ডিং পুরো ডিস্টার্ব করে দাও। ওর দেয়া আর দিনা নর যা এই যে ঝাঁক হয়ে মুক্তি করতে পারে। এই যে ঝাঁক। জাগ কই জাগ করো, টানতে টানতে গায়েব হয়ে যাবো। এই যে তো আমি ছেড়ে দেন না। এই টানা 2 সপ্তাহ উড়াইলে এডি টান মারবো। এখন আপনি এখন এই যে হালকা হালকা বৃষ্টি হয় না, মনে করেন যে বৃষ্টির মধ্যে, এটা হলো মোল্টিংয়ের ভিডিও। হালকা হালকা বৃষ্টি হয়, হালকা হালকা বৃষ্টিতে ভিজেলে এগুলো আস্তে আস্তে মোল্টিং শুরু হয়ে যাবে। মানে তাড়াতাড়ি মোল্টিং করানোর জন্য, অনেকের দেরিতে মোল্টিং শুরু হয় না, এই একটু হালকা বৃষ্টিতে ভিজায় ভিতরে ছেড়ে রেখে দিবে। ভিতরে ছেড়ে রেখে দিলে আস্তে আস্তে শুকাইবো। ওরা দেখবেন কিছু কিছু কবুতর আছে নিজে নিজে খুব সুন্দর বৃষ্টিতে ভিজতে চাইবো, শুয়ে শুয়ে বৃষ্টিতে ভিজবো। পিঠায় উড়াইবা হল, খালি প্রেশার। এইগুলা কি সবই এরকম 7-8 পরের? এরকমই 7 পর 8 পর 5 পর। এখন তো ঘুমায় উড়ার টাইম। এখন বডি মোল্টিংয়ের টাইম না, এখন বডি মোল্টিং করাই দেবো, নাহলে সময় নেই। মানে করাই দিলে এরপরে এখানে নামবো, নাইমা পয়সা হুইসেল ঢুকলে শুই না তো হয় নাইমা যেতে লইছিল, চিপ দিছে এই যে। আমার কৌতো এই টাইমে কি উড়বো ভাই? এমনি তো আজকে তো ছাড়ছি বৃষ্টি ভিজালে, এখন তো উড়ার টাইম না। এবার বন্ধ থাকে অনেক। অল্প অল্প বৃষ্টিতে কয়দিন পরে ছাড়লা? এই আজকে 7 দিন পর শুরু হবে। ঠিকই আছে। আর দিন বৃষ্টি না। একদিন পরে একদিন ছাড়লেই হয়। সকালে না ছাড়লে বিকালে ছাড়বা, তাইলেই তো হয়। কবুতর উড়া বন্ধ থাকবো না, একদিন পর একদিন দুপুরবেলা উড়াইবা, বিকালবেলা উড়াইবা। সবাই তো এমনিই উড়ায়, যখন বৃষ্টি নেই তখনই উড়ায়। একটা আছে কানিটাল, ডিজেল। আর ওই যে বাচ্চাগুলো আছে, এগুলো কি নতুন বাচ্চা? সবাইটা বাচ্চা পাইছি, মাশাআল্লাহ। দেখে দেখে সবাই মাশাআল্লাহ বললেন। মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা সুন্দর লাগে।
আল্লাহ চইছে অনেক। এই ক্যারেক্টার দোবাজ কোনগুলোর বাচ্চা? ফার্স্ট ফার্স্ট ওই ফারুক ভাই ফার্স্ট আর রুবেল ভাই ফার্স্ট। ফারুক ভাই ফার্স্ট, রুবেল ভাই বেস্ট হিটার ম্যাক্সিমাম। আমি তো এটা বাচ্চা দেখি। থাক এমনি থাক। এটা সব লাগানো হয়েছে। লাগানো মিলি দিকে ছাড়িনি, নতুন বাচ্চা দিকে ছাড়িনি, অবস্থা ছাড়িনি। বিজল বাচ্চার পা ঠিক হয়ে গেছে। কোনটা দরকার নাই? ফার্স্ট চলবো। সেই তো রেসে গেলে বোঝা যাবে। আরে লগেরটা এটার সাথেরটা আরো ভালো ছিল। সাথেরটা ইয়া রোগ মা দিও সুস্থ থাকলে হয়েছে। এই যে উইলি এটা উইলি ইনব্রিড। এটা ভালোই উঠতো, মাঝখান দিয়ে পরে একদিন বাইরে থাকলো। এটা ওইটা না, ওইটা হলো গাস্টের ছেলের বাচ্চা। এটা গাস্টের গ্র্যান্ডচাইল্ড। ওই যে উইলি হলো ওই যে পিছনে হইলো ফার্স্টে একদিন বাইরে থাকলো, এরপরে যতবারই বাইরে যায় কাটায় না, সারাদিন কাটায় আসে। মজা পাইছে কোনো জায়গায় বসে। আমি ধরে না পাক নষ্ট করবো। আমি ধরতেছি আপনি পারবেনই না ধরতে। আপনি পারবেন না এই যে এখন স্পেশালি বাচ্চাগুলোর অনেক যত্ন নিতে হবে, কারণ সিজন খারাপ, সময় খারাপ আসতেছে। এটা দেখে লাভ নেই, যেটি ব্যালেন্স চেক করে লাভ নেই। ব্যালেন্স আগেই জবা, ডিস্টার্ব হইলেই জবা। এটা হলো আমার রুবেল ভাই গিফট করছে। মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। এটা হলো উইলির নাতি দিয়া, উইলির মেয়ে দিয়া ইনব্রিড। মেয়েটা আবার ফার্স্ট প্রাইজ উইনার। চাপা আল্লাহ সুস্থ রাখুক, বাঁচায় রাখুক। টাইওয়ালাটা ওই যে 15টা প্রাইজ উইনারের। শালুম শিকদার হয়ে ঢুকা দাও, বাচ্চাকে ঢুকা দাও। এই যে এটা বানাইছি ইয়ার জন্য, বাচ্চাগুলো এই দিক যায়, এনভায়রনমেন্ট দেখে, বৃষ্টিতেও ভিজানো যাবে। না ওর কাছে এনে বসে থাকতে ভালো লাগতেছে। এভাবে বাচ্চাগুলো ছাইড়া রাখলে, এটা হলো যে একটা ডিম আছে এখন এই যে বারান্দা থেকে ভিউ। আরেকবার উড়াম হয় পরে দেখেন হা করতে করতে জীবন। এই যে এগুলো এখন বৃষ্টিতে আসবে না,
বৃষ্টিতে ইয়া করবেন, ওই যে দেখেন নিচে ড্রাম আছে, সবাই চেষ্টা করবেন যে এরকম ড্রামে, ওই যে কলসে ড্রামে এরকম বৃষ্টির পানি এখন জমায় রাখতে, মানে বৃষ্টিটা 5 মিনিট হয়ে যাওয়ার পরে বৃষ্টির পানি জমায় রাখবেন। গোসলের সময় ওই পানি দিয়ে গোসল করেন। বৃষ্টির পানিটা দিয়ে গোসল করলে নাকি আমাদের মুরব্বীরা সিনিয়ররা বলে বৃষ্টির পানি দিয়ে গোসল করলে ভালো, মানে কবুতর ইয়ে থাকে, মানে কবুতরের ফেদার খুব সফট হয় বা পাউডারটা ভালো থাকে, আর মোল্টিংটা প্রপারলি হয়। যেমন বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিতে হালকা হালকা গিরি গিরি বৃষ্টি হবে, এটা ভিজে এখানে এখানে নামবে, এখানে নেমে শুকাবে, শুকানোর পরে পরে নামবে, খুলে দিলে পরামর্শ করবে। এক সপ্তাহ করে ছাড়ছে, কবুতরের জাম বের হয়ে যেতেছে। তো অনেকই এই যে এখানে দুইটা বসছে, ওই কোনো একটা এই বিল্ডিংটাই তো আমার খাইছে। ওকে ভিউয়ার্স, থ্যাংক ইউ। বৃষ্টির পানিতে গোসল দেন হালকা হালকা, এরপর শুকায় ঘরে ঢুকান, প্রপার মোল্ডিং করায় মোল্টিং ফেলেন। হয়ে যাবে। এরপরে মোল্টিংয়ের সময় কি করতে হবে, কি দিতে হবে, আর বাচ্চাদের কীভাবে কেয়ার করতে হবে, এটা আরেকটা ভিডিও করে। ওকে, আল্লাহ হাফেজ।